হেসেখেলে হেসেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি খুব সহজ পদ্ধতিতে তালের পরোটা বানিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তালের পরোটা বানানোর জন্য আমি এখানে একটা বোলে 3 কাপ ময়দা নিয়ে নিলাম। আমি তালের পরোটা এর আগেও শেয়ার করেছি, সেই রেসিপিটা দেখে নিতে পারেন। ময়দাটা নেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচ রিফাইন্ড অয়েল। আপনারা মেজারমেন্ট চামচে দিলে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিয়ে মেখে দেখে নিলাম একটু কম লাগছে, তো আরও 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি যে আগে তালের পরোটা রেসিপি শেয়ার করেছি সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি করা আছে, আপনারা দেখে নিতে পারেন। ওইভাবে পরোটা বানালে পরোটাটা পরের দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। ময়নটা মাখা হয়ে গেছে, এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। আপনারা যদি চিনি দিতে চান এখানে তালের পাল্পটার সঙ্গে চিনি দিয়ে ফুটিয়ে নিতে পারেন, আবার ময়দার সঙ্গেও চিনি দিয়ে দিতে পারেন। আমি আজকে চিনি ছাড়াই তালের পরোটা বানাচ্ছি। অল্প অল্প করে তালের পাল্প দেব, আর পরোটা যেভাবে আমরা ময়দার ডোটা তৈরি করি ঠিক সেইভাবেই ডোটা তৈরি করে নেব। ময়দাটা একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার ময়দাটা মাখতে 10 মিনিট মতো সময় লেগেছে। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি উপর থেকে আরও 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে উপরে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে ঢাকনা দিয়ে 20-25 মিনিটের জন্য রেখে দেব। 20-25 মিনিট পর ঢাকনাটা খুলে আর একবার ডোটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেলটা প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পাকিয়ে নিলাম। একটা করে লেচি নেব আর পরোটাগুলো বেলে নেব। প্রথমে রুটির আকারে বেলে নিতে হবে। আপনি পরোটার সাইজটা আপনার পছন্দ মতো ছোটো বড়ো করে নিতে পারেন। একটা রুটি দেখুন বেলা হয়ে গেছে, এবার আমি কিছুটা তেল লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে আমি সব কটাকেই রেডি করে নিচ্ছি। রেডি করা হয়ে গেছে সব কটাই, এবার আমি একটা করে নিয়ে পরোটার আকারে বেলে নিচ্ছি। দেখুন পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার আমি তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়া গরম হলে একটা পরোটা দিয়ে দিয়েছি। এক পিঠ সেঁকা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো সেঁকে নেব। ভালো করে সেঁকা হয়ে গেলে উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। আমি তালের পরোটা বানালে ঘি দিয়েই সেঁকে নিই, তো আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে সেটা খেতে বেশি ভালো লাগবে। আবার একটা পরোটা সেঁকে নিলাম। পরোটাটা আমি ডিমের সঙ্গে সার্ভ করব, সেজন্য একটা ডিম পোচ করে নিচ্ছি। ডিমটা পোচ করা হয়ে গেছে। দেখুন ডিম পোচ, পরোটা আর রসগোল্লা সার্ভ করে দিয়েছি। খুব সহজ পদ্ধতিতে হলেও পরোটাটা কিন্তু খুবই সফট হয়েছে এবং খেতেও খুবই টেস্টি হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। আমার এই তালের পরোটার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।